আপনি কি কখনো ভেবেছেন যে এই মহাবিশ্বের সবচেয়ে জোরে আওয়াজ আসলে কতটা জোরে হতে পারে? আজ আমরা আপনাকে এই মহাবিশ্বের সবচেয়ে জোরে আওয়াজটি শোনাতে যাচ্ছি। তবে তার আগে আপনাদের এটা জানিয়ে দিচ্ছি যে পৃথিবীতে এখন পর্যন্ত সবচেয়ে জোরে যে আওয়াজটি রেকর্ড হয়েছে তা হলো একটি আগ্নেয়গিরি বিস্ফোরণ, যা 27শে আগস্ট 1983 সালে ইন্দোনেশিয়ার ক্রাকাটোয়া দ্বীপে হয়েছিল। এই আওয়াজটি এত জোরে ছিল যে প্রায় 5000 কিলোমিটার দূর থেকেও এটি শোনা গিয়েছিল। চলুন আগে এই আওয়াজটি শুনি। এবং মহাবিশ্বের সবচেয়ে জোরে আওয়াজটি হলো দুটি ব্ল্যাক হোলের মধ্যে সংঘর্ষ বা দুটি ব্ল্যাক হোল একসাথে হওয়ার আওয়াজটি। কিন্তু আপনি জানেন যে মহাকাশে আওয়াজ বা শব্দ শোনা যায় না, তাই আপনি যা শুনতে চলেছেন তা বিজ্ঞানীরা মহাকাশীয় তরঙ্গকে শব্দে রূপান্তরিত করেছেন। এবং এই আওয়াজটি আমাদের সূর্যের চেয়ে 30 গুণ বড় ছিল। যখন এটি ঘটেছে তখন এর আশেপাশে সমস্ত তারাগুলো প্রায় 50 গুণ বেশি শক্তি উৎপন্ন করেছে। চলুন আওয়াজটি শুনি।